নমস্কার নমস্কার, আমি সবিতা। আমি আজকে একটা রেসিপি করছি ফলের। আছে পাকা পেয়ারা, আপেল, মুসম্বি, কমলা লেবু, শসা, শাকালু। এটা দিয়ে আমি একটা, তার সাথে দেবো নুন আর গোলমরিচের গুঁড়া দিয়ে একটা স্যালাড বানাবো। এবার আমি ফলটা সব কেটে নিয়েছি। এটা হচ্ছে মুসম্বি লেবু, এটা কমলা, এটা শাকালু, আপেল, পাকা পেয়ারা, শসা, আপেল, এই পাকা পেয়ারা, সব রকমের ফলটা আমি কেটে সাজিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি বানাবো একটা স্যালাড। খেতে খাওয়া দাওয়ার পরে খুব টেস্ট। এবার আমি এক এক করে দিলাম শসা, দিলাম আপেল, দিলাম মুসম্বি লেবু, কমলা, পাকা পেয়ারা, শাকালু, এবার দিলাম আমি স্বাদ মতন নুন, দিলাম আমি গোলমরিচের গুঁড়ো, আর একটু গোলমরিচের গুঁড়ো, এটা আমি সুন্দর করে মেখে নিলাম। আপনারাও এরকম সব রকমের ফল দিয়ে এরকম বানিয়ে দুপুরবেলা খাওয়ার পরে খাবেন। টেস্ট তো হবেই এবং খুব উপকারী জিনিস।